এই ছোট্ট ভালুকটি একটি পোকার পোশাক পরে নেয়। है मुझसे कोई स्मार्ट? बताओ खुद नहीं, तुम खुद देखो ना। ये सब क्या देखना पड़ रहा है? আর এই মুরগিটির কাছে এসে লাফাতে থাকে। এর আসো খেলবো, খেলা হবে। মুরগি তার উপর নুন ছড়িয়ে দেয়, কিন্তু মুরগি তো ততক্ষণকে খেয়ে নেয়। তাই ভাল্লুকটি মুরগিটির মুখ খুলে দেয়, এরপর সে মুরগিটিকে উল্টো করে দেয়। কিন্তু এরপরেও সে বাইরে আসে না, তাই মুরগি ডিম দিয়ে ওখান থেকে পালিয়ে যায়। আর ভাল্লুক সেই ডিমটিকে নাড়াতে থাকে। ডিমটি ভুলবশত ভাল্লুকের হাত থেকে পড়ে যায়। পুরো বড় ভাল্লুকটি মুরগির পোশাক পরে নেয় আর সে মুরগিটির কাছে চলে আসে। মাটি থেকে একটি পোকাকে বার করে